হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমি আবার আসলাম একটা ভিডিও নিয়ে আপনাদের মোবাইল স্ক্রিনে। আজকে দেখেন আমার হাতে একটা ট্রিমার। এটা হচ্ছে মোসর কোম্পানির। এটা হচ্ছে ক্রো মিনি ট্রিমার, কিন্তু নাম্বার 1 ট্রিমার। আর এটা মোসর কোম্পানির, ওয়াল কোম্পানির, মেড ইন জার্মানি। দেখেন, মেড ইন জার্মানি কিন্তু ব্লেডের গায়েও আছে। এটা কিন্তু নাম্বার 1। এ ধরনের ট্রিমার কিন্তু মানে অনেক দিন যায়, আপনি ইউজ করতে পারবেন যদি এটা কিনে থাকেন। আর যদি এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আজকে এই ভিডিওতে অবশ্যই আপনি এই ট্রিমারটা আমার ভিডিও দেখে আপনারা রিপেয়ার করতে পারবেন। এটার সমস্যা হচ্ছে, দেখেন এখানে পাওয়ার আসতেছে না, এবং কি এটা পাওয়ার আসতেছে না মানে হলো এটার ব্যাটারির সমস্যা। আমরা আজকে এটার ব্যাটারিটা আমরা আজকে চেঞ্জ করব, এবং কি সঙ্গে থাকবেন ভিডিওর। তো গাইস, প্রথমে আমরা এটা খুলে নেব। এই যে এখানে আছে দুটো নাট স্ক্রু, আমরা স্ক্রুগুলো খুলে নেব। তো সাথে সাথে আমার একটা রিকোয়েস্ট গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি সবসময় এই ধরনের ভিডিও দিতে থাকি। তো গাইস দেখুন, আমি এটা এভাবেই দেখেন আমি খুলে নিলাম। এবং আরেকটা কথা বলে রাখি, এই যে ট্রিমারের ব্যাটারিটা কিন্তু অরিজিনাল না। মানে এই ট্রিমারের ব্যাটারিটা কিন্তু আমি প্রথমে একবার চেঞ্জ করেছিলাম, আজ থেকে 2 বছর আগে। কাস্টমার কিন্তু আবার খুশি হয়ে এসেছে, বলেছে ভাই আপনি ব্যাটারি দিয়েছিলেন কিন্তু খুবই ভালো চলেছে, আমি কিছুদিন ইউজ করিনি, সেই জন্য ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি ব্যাটারিটা ডাউন হয়ে গেছে সেই জন্য। তো আমরা প্রথমে এই যে শোল্ডারগুলো আমরা খুলে নেব। যদি আপনার এই যে শোল্ডার মেশিন দিয়ে এটা দিয়ে আপনারা খুলে নিতে পারেন। তো আপনারা যদি এই ধরনের কাজ করে থাকেন বা করতে চান, তাহলে প্রথমেই আপনার প্রয়োজন হবে এই ধরনের একটা শোল্ডার বা তাতাল বললেই হয়। এবং কি তো নয়তো আপনি কিন্তু যে কোনো ট্রিমার রিপেয়ার করতে পারবেন না, একটা মিটারও কিনে নিতে পারেন। এখানে আমি এটাতে গাম দিয়ে লাগাইছিলাম, সেই জন্য আমার কিন্তু এখনও আমার হাতের কাজ কিন্তু আমি দেখতেছি, সেই জন্য আমি বলতেছি। দেখেন, আমি খুলে নিলাম ট্রিমারের এই যে ব্যাটারিটা। কিন্তু এই ব্যাটারিটা কিন্তু অরিজিনাল প্যানাসোনিক কোম্পানির ব্যাটারি ছিল, সেই জন্য ব্যাটারিটারও হয়েছে। আমি এখন এই ধরনের ব্যাটারি ডালবো। এটা কিন্তু মেড ইন চায়নার ব্যাটারি, ওকে, 1.2 ভোল্ট, ওকে। তো এটা আপনাকে ডালতে পারবেন। এখানেও দেখেন 2300 আছে বা আপনার 1600, কোনো সমস্যা না। আপনি 2300 ডালেন আর ভালো হবে। 1.2 ভোল্ট এটা। তো আমরা এখন এটা ফিটিং করব। ফিটিং করে আমরা দেখব এটা ট্রিমারটা চলে কিনা এবং কি লাইট আসে কিনা। প্রথমে কিন্তু লাইট এখানে আসতো না, কারণ ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, সেই জন্য ব্যাটারিটা কোনো কাজই করতেছে না, সেই জন্য এখানে লাইট আসতো না। তো এবার আমি যেভাবে ফিটিং করি আপনি এভাবে ফিটিং করে নেবেন। দেখেন এটা এখানে আছে। আপনারা শুধু এই ব্যাটারি আমি বলবো না আপনি এই ব্যাটারি লাগাতে হবে, যে কোনো ট্রিমারে না। আপনি শুধু দোকানে গিয়ে বলবেন রিচার্জেবল ব্যাটারি চাই। মানে রিচার্জেবল মানে আমরা আবার যাতে এটা আবার চার্জ দিতে পারি, আবার চার্জ দিতে পারি, সেই জন্য এটা বলা হয় রিচার্জেবল ব্যাটারি। তো গাইস, আমরা এখানে ফিটিং করব। এবং কি আমরা একটা কথা বলবো, এই যে আমি এখন এটা খুলে নিলাম, আমরা ব্যাটারিটা খুলে নিলাম। এখন আমরা এখানে চার্জারে লাগিয়ে দেখব এখানে এলইডিটা আসে কিনা, মানে লাইটটা আসে কিনা। সেই জন্য আমি এখানে ডাইরেক্টই আমি লাগিয়ে আমি দেখতে পারবো। যদি এখানে লাইট আসে, তার মানে হবে আমরা একটা বুঝতে পারবো। দেখেন গাইস, আমার এটার লাইটটা কিন্তু এখানে এলইডিটা কিন্তু জ্বলে উঠেছে, তার মানে এটা ব্যাটারির সমস্যা ছিল। আমি ডাইরেক্ট কিন্তু এখানে লাগিয়ে দিলাম। বা আপনারা দেখেন এখানে কোনো সমস্যা নেই, দেখেন আমার এটা আসতেছে, সেই জন্য নিমতেছে। আমি এখন সিধা ব্যাটারিটা লাগাবো, লাগিয়ে আবার চার্জ দেবো, এবং কি লাইটটা জ্বলে উঠবে। এইটাই যখন ছিল তখন কিন্তু লাইট জ্বলছিল না। এই ব্যাটারিটা একবারে নষ্ট হয়ে গেছে। ও কাস্টমার বলেছে পানিতে নাকি একবার পড়ে গেছিলো, ওর বাথরুমে রেখেছিলো, সেই জন্য পড়ে গেছিলো। তাই গাইস, আমরা এটা ফিটিং করে নেব। আমরা দেখেন আমি এটা খুলে নেব, এটা কোনো আমার দরকার নাই, কারণ আপনারা কিন্তু এই ধরনের ব্যাটারি পাবেন। আমি এটা খুলে নিলাম, আমি দুটো সাইড খুলে নেব। এবং কি এখানে আমি তোরা শোল্ডার মানে রাং লাগিয়ে দেব, যাতে এটা ভালোভাবে বসে। সেই জন্য আমি রাং প্রথমে লাগাতেই হবে।
নয়তোবা আমার এটা কিন্তু মানে শোল্ডার হবে না। এবং কি আমি একটু রাং লাগিয়ে নেব। দেখেন এই ধরনের রাং আমার কাছে আছে, আপনিও কিনে আনতে পারবেন। মার্কেটে কিন্তু সব ধরনের জিনিস পাওয়া যায়, যে কোনো আপনি যেখানে থাকেন না কেন আপনি আনতে পারবেন। আপনার যদি এই ধরনের ট্রিমার বা সেলুন হয়ে থাকে, বা অনেক ট্রিমার আছে বা এই ধরনের সেলুনের কাজ বা যে কোনো কাজ করে থাকেন, তাহলে এই ধরনের শোল্ডার আপনারা রাখবেন, কাম হবে। কখনো কখনো আপনি কিন্তু মেকানিক পাবেন না, সেই জন্য আপনি যাতে নিজেই রিপেয়ার করতে পারেন, আমি সেই জন্যই ভিডিও বানিয়ে থাকি। তো গাইজ দেখুন, আমি এখানে একটু রাং লাগিয়ে দিলাম, আমি এদিকেও রাং লাগাবো। আমি প্রথমে এই দুনো সাইডে আমি এখানে আর ওই সাইডে আমি কিন্তু রাং লাগিয়ে নিলাম। এবার গাইজ আমি এটা এখানে প্লাস মাইনাস দেখবেন, কিন্তু উল্টা কিন্তু লাগাবেন না। এখানে কিন্তু প্রত্যেকটা বোর্ডের মধ্যে প্লাস মাইনাস অবশ্যই আছে। দেখেন এই সাইডে আমার প্লাস, ওদিকে আমার মাইনাস। তো প্লাস মাইনাস দেখে আমি লাগাবো, ফিটিং করে নেব। দেখেন এভাবে ব্যাটারিটা ধরবেন, ধরিয়ে আমি তো আশা করি সব কিছু বলার কোনো মানে নেই, ভিডিওটা লম্বা হয়ে যায়। অবশ্যই আপনি যদি এ ধরনের কিছু রিলেটিভ ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু জানবেন বা আপনি অবশ্যই ফিটিং করতে পারবেন। আমি এভাবে ফিটিং করে নেব দোনো সাইড। দেখেন গাইস, আমি কিন্তু এটার শোল্ডারটা ভালোভাবে করে নিলাম। এবার দেখেন আমার এটা কিন্তু বরাবর বৈশা গেছে। এবার আমরা গাইস এবার আমরা দেখব এই সুইচ দিয়ে। দেখেন আমার এটা কিন্তু মোটরটা কিন্তু ঘুরতেছে, তার মানে আমার ব্যাটারিটাও ভালো, মোটরটা কিন্তু কাজ করতেছে। এবার আমরা ফিটিং করে নেব। সাথে সাথে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন। যদি আপনার ফ্রেন্ড বন্ধুর এই ধরনের সমস্যা হয়, ভিডিওটা দেখে যাতে উনি নিজেই রিপেয়ার করতে পারেন। তো দেখেন আমি ফিটিং করে নিলাম, এটা কিন্তু ভালো করে ফিটিং করে নেবেন। এবার দেখুন এই দিকে লাগাবেন, প্রথমে এই দিকে লাগাইলাম। এবার সুইচে দেখেন, দেখেন আমার মোটরটা কিন্তু ঘুরতেছে, তার মানে ফিটিং ঠিক মতো হয়েছে। এবার আমি টাইট দিয়ে দেব, স্ক্রুগুলো লাগিয়ে নেব ভালোভাবে। এবার এখানে বসে দেখব, আমি দেখেন আমার এটা কিন্তু এখন এই যে এলইডিটা আসতেছে, দেখেন আপনারা আসতেছে। এবার আমি এই ব্লেডটা লাগাবো। দেখেন মোটরটা, এই যে ব্লেডটা, আমার এই ব্যাটারিটা কিন্তু এখন চার্জ নেই, ফুল চার্জ নাই। আমি ফুল চার্জ দিয়ে অবশ্যই আমি 2 ঘন্টা চার্জ দেব ফুল, তারপর আমি কিন্তু ইউজ করব। এর আগে কিন্তু ইউজ করব না। যদি এর আগে ইউজ করেন তাহলে কিন্তু আপনার ট্রিমারটার এই ব্যাটারিটা অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো গাইস আমি দেখেন আমার ট্রিমারটা কিন্তু চার্জ আমি এখনও দিইনি, 1 মিনিটের মধ্যেই দিয়েছি না, কিন্তু মেশিনটা, মোটরটা এবং কি ব্লেডটা কাজ করতেছে। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। বাই, টাটা।